টানা বৃষ্টিপাতে বন্যা কবলিত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য প্রশান্ত মহাসাগরীয় শক্তিশালী ঝড়ের প্রভাবে ৩ দিন ধরে চলা ভারী বৃষ্টিতে প্লাবিত রাজ্যের উত্তরাঞ্চল। তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি সহ বিস্তীর্ণ এলাকা। জলাবদ্ধতার জেরে বন্ধ হয়ে গেছে যান চলাচল। বসতবাড়ি তলিয়ে যাওয়ায় বেশ কিছু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে প্রশাসন। কিছু স্থানে ভূমিধস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অর্ধশতাধিক ঘরবাড়ি। দেশটির আবহাওয়া দপ্তর জানায়, বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও আগামী কয়েকদিন অব্যাহত থাকবে বৈরী আবহাওয়া। ফলে বন্যা পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে। বুধবার থেকে দুর্যোগ কবলিত এলাকাগুলোতে সর্বোচ্চ 6 ইঞ্চি বৃষ্টিপাত হয়েছে। ঘটেছে জোরালো বজ্রপাতের ঘটনাও।